আমার সামনে এক বোতল বিষ নিয়ে জ্বর ডকডক করে খায় ফেললো। কি সর্বনাশে কথা কইস? হ্যাঁ, তোর সামনে খাড়ে খাড়ে ঢকঢক করে বিষ খায় ফেললো, আর তুই খাড়ে খাড়ে দেখলু? আবার এখন এসে ডর দেয় না? জর্জান, তোমাকে যে কি সুন্দর লাগতেছে সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। হিরু ভাই, আপনি তো আপনার ভালোবাসার পরীক্ষা দিয়ে দিয়ে পড়ায় পাশই করে ফেলাইছেন। এখন তো তালি পরে আমারও ভালোবাসার পরীক্ষা হওয়া দরকার। না না, সেটা দরকার নেই। তুমি আমাকে ভালো না বাসলেও চলবে, আমার কোনো আপত্তি নেই। আমার শুধু একটু ভালোবাসার সুযোগ দিলেই চলবে। না না হিরু ভাই, আমার ভালোবাসার পরীক্ষা আমাকে দেওয়াই লাগবে। আন্তনক ভালোবাসে যে আমি জীবন দিবার পারি সেটা দরকার। জর্দান, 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 কি তুমি করলে? জর্দান, তুমি বেশ কি জন্য খেলে? তুমি আমাকে বিয়ে করবার না চাও তাতে কি সে আমার কোনো আপত্তি নেই। তুমি বেঁচে থাকো, তুমি বিষ খালি কি জন্য? জর্দান, এই জর্দান, এই জর্দান, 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 তুমি কি করলে? জর্দান, জর্দান, আল্লাহ তোমার মঙ্গল করুক। জর্দান, এরকম সর্বনাশ যেন কোনোদিন না হয়। তুমি ভালো থাকো। বড়বাবু, জরক নিয়ে আমি খুব খারাপ একটা স্বপ্ন দেখেছি। তারপর থেকে আমার কিছুই ভালো লাগতেছে না। স্বপ্নে খারাপ কিছু দেখলি বাস্তবে তার উল্টো হয়। এটা নিয়ে চিন্তার কিছু নাই। যা তখন কাম করবে দে। বড়বাবু, আমার মনটা তো মানতেছে না। সত্যি সত্যি যদি জ্বরের কিছু হয়ে যায় তাহলে পরে আমি সহ্য করতে পারবো না। আচ্ছা ঠিক আছে, তোর ওস্তাদের কাছ থেকে পানি পড়া নিয়ে জ্বরে খাওয়াই দিবানি, যাতে তার কোনো ক্ষতি না হয়। বড়বাবু, আপনি পানি পরোটা নিয়ে এখন খাইয়ে দেন না। আরে বাপরে, তোর তো সহ্য হচ্ছে না। তো কি এমন স্বপ্ন দেখিস সেটা তো কইস নে। আমি স্বপ্ন দেখলাম আমার সামনে এক বোতল বিষ নিয়ে জ্বর ডকডক করে খায় ফেললো। কি সর্বনাশে কথা কইস? হ্যাঁ, তোর সামনে খাড়ে খাড়ে ঢকঢক করে বিষ খায় ফেললো, আর তুই খাড়ে খাড়ে দেখলু? আবার এখন এসে ডর দেয় না? আমি কি করব? সে তো আমাকে কিছুই বুঝবার দেয়নি। ভালো মানুষ কথা কতি কতি চোখের পলকে টক করে খায় ফেললো। যা এখান থেকে, লেকচার দেওয়া লাগবে না। অতটুকুন একটা মিয়া চোখের সামনে বলে ঢকঢক করে বিষ খেয়ে ফেললো, তারও তুই ঠেকাবার পারিস নি? এখন আবার এসে পানি পড়া খাওয়ানোর বুদ্ধি দিবে? আমি কি করবো? যা। অত বড় একটা বুড়ে গাদা, তার সামনে অতটুকু মিয়া বসে বিষ খেয়ে ফেলালো, আর উনি খাড়া খাড়াই দেখেছে, আবার ভালোবাসা দেখাবেন আসে। আরে আমি তো কিছুই বুঝবার পারতেছি না মোর জান, কিটা বিষ খাইলো আর কিটা খাড়ায় খাড়ায় দেখলো। আপনি তো বুঝবেনই পারবেন না, আপনারই তো তালি বেলেন। আমি কয়ে দিচ্ছি, আমার বোনের কোনো ক্ষতি হোক তখন বুঝবি মজা। অতটুকু একটা মিয়া, তার হাত থেকে বিশেষ শিকারি নিবে পারিস না, আবার তার বিয়ে করার জন্য পাগল হয়ে যায়। আরে বাবা, ঘটনাটা কি? তোমার কোন বোন আবার বিষ খালো কনে? কিটা আবার আমারে জহরজান? হ্যাঁ, জহরজান বিষ খাইছে? কখন খায়া ফেলাইছে? কি সর্বনেশে কথা, আমি জানলাম না। আপনি জানবেন কেবা করে? আমি তো জানতে পারলাম না। ওই হিরু আইসা কইলো স্বপ্নে দেখেছে জহরজান পুরো বোতল বিষ খায় ফেলাইছে, আর উনি খাড়া খাড়া দেখেছে। তাই কও? আমি তো মনে করলাম যে সত্যি সত্যি ঘটনাটা ঘটে গেছে। এক
একটা জিনিস প্রমাণ হয়ে গেল, তোমাদের এই তিনটে বোন, এই তিনটে বোনের মাথার স্ক্রু একটু ঢিল আছে। তোমার একটু আলাদা মনে করেছিলাম, এখন দেখলাম আমার সেই ধারণাও ভুল। ও, আমরা তো খারাপই, আমরা তো পাগল, আর আপনারা তো সব ভালো মানুষ। আমরা যদি পাগল হয়েও থাকি, পাগল বানাইছে কিটা সেটা ভাবিছেন কোনোদিন? আপনাকে আমি কয় থুসছি, আমি সব সহ্য করতে পারবো। আমার বোনের যদি কোনো ক্ষতি হয়, আমি কলম কারো সাইডে কথা কব না, কয়ে তুলাম। তোমার মামা রে, আবার কি দোষ করিলেন? রাতকে আবার কোনে যাচ্ছ ঘর স্যার? জহরের মতি গতি আমার ভাল লাগতেছে না। একা ঘরে যদি শুয়ে থাকে নানান রকম কুচিন্তে মনে এসে পারে। আমি আজকে জহরের কাছে শুবো, তুমি শুয়ে পড়ো। না, ভাবিলাম যে তোমার একটা নতুন গীত শোনাবো। আমার বোন বাইসে থাকলি গীত পরে মেলা শোনা যাবি, তুমি দরজা দিয়ে শুয়ে পড়ো। বড় বাবু, তুমি এখানে কে? আধারের ভিতরে তুমি কি করো? আল্লাহ, কাঁদতেছো কে তুমি? হ্যাঁ? কিছু না, এমনি। জ্বরের জন্য মনটার মধ্যে খুব খারাপ লাগতেছে, তো তাই ঘরের সামনে বসে রয়েছি। তুই আবার বালিশ নিয়ে কোনে যাস? আবার কি সুটকার সাথে গন্ডগোল করেছো? ওই যে শুনলাম যে জহরের বলে তোমরা বিয়ে ঠিক করে ফেলেছো হিরুর সাথে। জহরের মতো গতিকে আমার ভালো লাগতেছে না, আমার খুব ভয় ধরতেছে বুবু। তাই ভাবলেন যে ওকে একা রাখা ঠিক হবে না, আমি ওর কাছে থাকবো। ওয়েক নিয়ে আমি কি করবো কত? এদিক তো দুলাভাই জীবনে মুখ দিয়ে যা বার করেছে, তার বাইরে কিচ্ছু হয় না। হয়েছে কোনোদিন? মা মরার পর তেনার মধ্যে করে ওয়েক আমি কোলে তুলে নিয়েছিলাম। তোকে চোখে পানি দেখলে আমার জানটা যে অস্থির হয়ে যায় রে বোন। শোনো, তুমি যাও তো সৌগা, যাও, আমি দেখবো না। আমি কইলাম তো আমি ওর কাছে থাকবো না। যাও তো, যাও যাও। তুই আর ওই কদিন চোখে চোখে রাখবি রে বোন? জহর, জহর, এ জহর।